আমাদের শ্বাসযন্ত্রের ক্রিয়ার দুটি অস্বাভাবিক প্রতিক্রিয়ার একটি হেসকি এবং অপরটি হচ্ছে হাঁচি। হাঁচির রেগুলার রেজাল্ট নিঃসন্দেহে পজিটিভ, কিন্তু লাগাতার হাঁচি অনেক সময় অস্বস্তির কারণ হয়ে দাঁড়ায়। আর লাগাতার বেপরোয়া হেসকির ফলাফল কখনো কখনো হতে পারে মারাত্মক ভোগান্তির। হাঁচি ও হেসকি কেন হয় এবং আমাদের হাতের নাগালে থাকা জিনিসগুলো দ্বারাই কিভাবে এর প্রতিকার এবং প্রতিরোধ করা যায় সেই বিষয় নিয়েই আমার আজকের ভিডিও। ভালো লাগলে কাইন্ডলি লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন, এবং ভালো না লাগলে তার কারণ লিখে কমেন্ট করতে পারেন, যা আমাদের আরও পরিপক্ক হতে সাহায্য করবে। হেসকির সময় শ্বাসনালীতে সামান্য খিঁচুনির মতো হয়, যার ফলে শ্বাসযন্ত্রে দ্রুত বাতাস প্রবেশ করে। তখন ভোকাল কর্ড হঠাৎ বন্ধ হয়ে হিক শব্দ তৈরি করে। ফুসফুসের নিচের পাতলা মাংসপেশির স্তর, যেটিকে ডায়াফ্রাম বলে, এর হঠাৎ সংকোচনের ফলেই হেসকি তৈরি হয়। আমাদের বুকের খাঁচাকে পেট থেকে আলাদা করেছে একটি মাংসপিণ্ড, যার নাম ডায়াফ্রাম বা বক্ষচ্ছদা। শ্বাস প্রশ্বাস ক্রিয়ায় এর গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এই ডায়াফ্রামের আকস্মিক সংকোচনের ফলেই হঠাৎ হেসকি শুরু হয়। প্রতিবার সংকোচনের ফলে ভোকাল কর্ড সাময়িকভাবে বন্ধ হয়ে যায়, এর ফলেই হিক শব্দ তৈরি হয়। অপরদিকে হাঁচি শ্বাস প্রশ্বাসের সাথে সম্পর্কিত ইচ্ছা নিরপেক্ষ নিরাপত্তামূলক একটি বিশেষ শারীরিক প্রতিক্রিয়া, যা কিনা দেহের অনেকগুলো অঙ্গের একটির পর একটি সাধারণ নড়াচড়ার মাধ্যমে সম্পন্ন হয়। একবার আপনি হাঁচির জন্য টেনে দম নিলেন, তো বাকি কাজটুকু আপনি আপনি করবেন। বিজ্ঞানীরা আমাদের মস্তিষ্কের ব্রেন স্টেমের একটি নির্দিষ্ট অংশকে হাঁচি কেন্দ্র নামে নামকরণ করেছেন। যখন আপনার নাকের ভিতরে সুরসুরি লাগে, তখন একটি বার্তা আপনার ব্রেন স্টেমের হাঁচির কেন্দ্রে পৌঁছে যায়। এই হাঁচি কেন্দ্র তখন সাথে সাথে আরেকটি বার্তা সেই সকল দেহপেশিকে প্রেরণ করে, যারা কিনা একত্রে মিলিত হয়ে একটি অসাধারণ জটিল প্রক্রিয়া সম্পন্ন করে, যাকে আমরা হাঁচি বলে থাকি। হেসকি থামানোর কার্যকর উপায়: জিহ্বা টেনে ধরে রাখুন। শুনতে অদ্ভুত শোনালেও এটা কিন্তু বেশ কার্যকর। অনবরত হেসকি উঠলে জিহ্বা বের করে আঙুল দিয়ে টেনে ধরে রাখুন কিছুক্ষণ। হেসকি থেমে যাবে নির্ঘাত। খানিকটা পিনাট বাটার খান। পিনাট বাটার তো এমনিতেই বেশ ভালো, তাই হেসকি উঠলে দেরি না করে ঝটপট খেয়ে নিতে পারেন 1 চামচ পিনাট বাটার। হেসকি থেমে যাবে। চিনি খেতে পারেন। এমনিতেই আমরা বেশ কিছু জটিলতার কারণে চিনি থেকে প্রায় সব সময় দূরে থাকার চেষ্টা করি, কিন্তু হেসকি থামাতে চিনি একটা কার্যকর প্রক্রিয়া। 1 চামচ চিনি আপনাকে অনবরত হেসকির যন্ত্রণা থেকে তাৎক্ষণিক মুক্তি দিতে সক্ষম। কানে আঙুল দিয়ে ধরে রাখুন। 2 কানের ফুটোয় আঙুল দিয়ে চেপে ধরে রাখুন, এমনভাবে যেন আপনি কিছুই শুনছেন না, তবে অতিরিক্ত চেপে ধরবেন না যেন। কিছুক্ষণ এভাবেই থাকুন, দেখবেন হেসকি গায়েব। পানি পান করতে পারেন। হেসকি উঠেছে, 1 গ্লাস পানি ঝটপট পান করে দেখতে পারেন, চমৎকার কাজে দেবে। নিঃশ্বাস আটকে রাখা: বড় একটি নিঃশ্বাস নিন এবং যতক্ষণ সম্ভব আটকে রাখার চেষ্টা করুন। সেই সঙ্গে নাক চেপে ধরে রাখতে ভুলবেন না, যাতে বাতাস বেরিয়ে যেতে না পারে। নিজেকে ভয় পাইয়ে দেওয়ার ব্যবস্থা করুন। নিজেকে ভয় পাইয়ে দেওয়ার ব্যবস্থা একটি ভালো কার্যকর উপায়, কেননা আপনি ভয় পেলে তা আপনার নার্ভগুলোকে চমকে দেয়, আর সে কারণেই আপনার হেসকিও থেমে যায়। তাই হেসকি উঠলে হরর মুভি দেখা শুরু করতে পারেন। কার্বন ডাই অক্সাইডযুক্ত শ্বাস প্রশ্বাস নিন। একটি কাগজের ব্যাগ নিন আর তাতে মুখ রেখে শ্বাস প্রশ্বাস নিন। এতে আপনার রক্তে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বেড়ে যায়, আর সেই সঙ্গে এটি হেসকি থামাতেও দারুণভাবে কাজ করে। আর শেষ উপায় হিসেবে অ্যান্টাসিড ট্যাবলেট খেতে পারেন। এত কিছু করার পরেও যদি আপনার হেসকি না থামতে চায়, তবে শেষ উপায়ে একটি অ্যান্টাসিড ট্যাবলেট খান, কেননা এতে আছে প্রচুর ম্যাগনেসিয়াম, যা আপনার নার্ভগুলোকে শান্ত করে এবং ক্রমান্বয়ে হেসকি থেমে আসে। এবার হেসকি উঠলে আর মোটেই বিব্রত হবেন না।